এক সময়ে ঘূর্ণায়মান পাহাড় এবং ঘন বনের মধ্যে অবস্থিত একটি অদ্ভুত ছোট্ট শহরে অলিভার এবং তার ছোট বোন লিলি নামে একটি ছেলে বাস করত। অলিভার একটি কৌতূহলী এবং দুঃসাহসিক ছেলে ছিল, সর্বদা তার চারপাশের পৃথিবী অন্বেষণ করতে আগ্রহী। এক রৌদ্রোজ্জ্বল সকালে অলিভার এবং লিলি একটি দুর্দান্ত দুঃসাহসিক কাজ শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। তাদের কল্পনা এবং স্যান্ডউইচ এবং লেমনেডে ভরা পিকনিকের ঝুড়ি ছাড়া আর কিছুই না নিয়ে তারা তাদের বাড়ির পিছনের জঙ্গলে রওনা দেয়। গাছগুলি তাদের কাছে গোপন কথা ফিসফিস করে যখন তারা হাত ধরে হাঁটছিল, তাদের হাসি পাখির গানের সাথে মিশেছে। জঙ্গলের আরও গভীরে যাওয়ার সময় তারা একটি লুকানো পথে হোঁচট খেয়েছিল, বন্যফুল দিয়ে উত্থিত এবং সূর্যের আলোতে ডুবেছে। উত্তেজিতভাবে অলিভার এবং লিলি পথ অনুসরণ করে, তাদের হৃদয় প্রত্যাশায় কম্পিত হয়। তারা বকবক স্রোতের উপর এড়িয়ে গিয়ে প্রাচীন ওক গাছের চারপাশে নাচছিল, তাদের কল্পনা বনকে পরি এবং ড্রাগন দিয়ে ভরা এক জাদুকরী রাজ্যে পরিণত করেছে। হঠাৎ তারা সোনালি আলোয় স্নান করা একটি ক্লিয়ারিংয়ের উপর এসে পড়ল, যেখানে একটি মহিমান্বিত জলপ্রপাত নিচে একটি স্ফটিকস্বচ্ছ পুলের মধ্যে পড়ে। অলিভার এবং লিলি এই দৃশ্য দেখে বিস্ময়ে হাঁফিয়ে উঠল, তাদের চোখ বিস্ময়ে বিস্ময়ে বিস্তৃত। বিনা দ্বিধায় তারা তাদের জুতা খুলে ঠান্ডা পানিতে ঝাঁপিয়ে পড়ল, হাসতে হাসতে তা তাদের পায়ে ছিটকে পড়ল। অলিভার এবং লিলি জলপ্রপাতের মধ্যে খেলার সাথে সাথে আনন্দময় বিসর্জনে ঘণ্টা কেটে গেল, তাদের হাসি গাছের মধ্যে দিয়ে প্রতিধ্বনিত হচ্ছে। তারা তাদের স্যান্ডউইচ এবং লেমনেড ভাগ করেছে, তাদের বন্ধন প্রতিটি ক্ষণস্থায়ী মুহূর্তের সাথে আরও শক্তিশালী হচ্ছে। সূর্য অস্তমিত হতে শুরু করে, বনের উপর একটি উষ্ণ আভা ঢালাই করে। তারা অনিচ্ছাকৃতভাবে ঐন্দ্রজালিক ক্লিয়ারিংকে বিদায় জানায় এবং তাদের বাড়ি ফিরে যাত্রা শুরু করে। যখন তারা গোধূলির মধ্য দিয়ে হাতে হাত রেখে হেঁটে যাচ্ছিল, অলিভার এবং লিলি জানত যে তারা সবসময় বনে তাদের দুর্দান্ত দুঃসাহসিক কাজের স্মৃতি লালন করবে। কারণ একে অপরের সাথে তারা সবথেকে বর্ধন খুঁজে পেয়েছিল, একটি ভাই এবং তার ছোট বোনের ভালোবাসা এবং আনন্দ। এবং তাই যখন তারাগুলো মাথার ওপরে মিটমিট করে এবং রাত তার লুলাবিতে ফিসফিস করে, অলিভার এবং লিলি বাড়িতে ফিরে আসে, তাদের হৃদয় সুখে পূর্ণ এবং তাদের আত্মা চিরকালের জন্য পরিবারের চিরন্তন বন্ধনে জড়ি।